যে আজকের আয়োজনটা, এই আয়োজনটা আপনার কাছে কেমন লেগেছে সে বিষয়ে যদি আপনি আমাদের কিছু বলতেন। জি, আসসালামু আলাইকুম। নাম? আপনাদের আয়োজনটা আসলে অসাধারণ একটা আয়োজন, যেখানে এসে আসতে পেরে আমি নিজেই অনেক আনন্দিত এবং খুশি এই ব্যাপারটা নিয়ে, এবং খুব ভালো লেগেছে আপনাদের আয়োজনটা এত বড়, হ্যাঁ, এবং এত চমৎকারভাবে আপনারা আয়োজনটা করেছেন। আমরা চেষ্টা করছি আসলে বাইকারদেরকে একসাথে, বাইকার কমিউনিটিদেরকে একসাথে করে কথা বলা, তাদের সঙ্গে সম্পর্ক রাখার, প্লাস হচ্ছে এই যে আমরা একটা আয়োজন করেছি এখানে সবাই মিলে মানে সবার সাথে সবার দেখা হচ্ছে, তো এটা জি একটা বাইকারের সাথে বাইকার বন্ডিংটা আর কি স্ট্রং হয়। জি জি জি। তো আমাদের এই আয়োজন সম্পর্কে যদি আপনার কোনো পার্সোনাল ওপিনিয়ন, মানে আপনি যদি কোনো কিছু বলতেন যে এটা থেকে কোনো কিছু ভালো করার কোনো অপশান, বা হচ্ছে আপনি যদি মনে করেন যে আরও কিছু অ্যাড করলে ভালো হবে এরকম কিছু। হ্যাঁ, আপনারা যেটা করেছেন সেটা যথেষ্ট ভালো। হ্যাঁ, এবং এটা যদি আপনারা আরও মানে 2 4 6 মাস পর পর করতে পারেন বা ইয়ারলি করতে পারেন, তাহলে আরও ভালো হবে আমি মনে করি আর কি। ঠিক আছে ভাই, তাহলে আমরা অবশ্যই চেষ্টা করব। আপনার মূল্যবান সময় এবং আপনার বাইক নিয়ে আমাদের কাছে আসার জন্য, সার্ভিসটা নেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আপনার মতবাদ আমাদের মাথায় থাকবে, আমরা আগামীতে আবার চেষ্টা করব সবাইকে একসাথে করে আমাদের এরকম একটা ক্যাম্পেইন আয়োজন করার। অনেক জি, ধন্যবাদ। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মোটরসাইকেল ভ্যালির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আরবিসির জন্য, অর্থাৎ রাজশাহী বাইকার্স ক্লাবের জন্য একটি ফ্রি বাইক ওয়াশ ক্যাম্পেইন করেছি। আমার সাথে উপস্থিত আছে রাজশাহী বাইকার্স ক্লাবের প্রেসিডেন্ট জনাব আব্দুল আওয়াল। তার কাছ থেকে শুনবো আমাদের এই প্রোগ্রামের অনুভূতি কেমন। আব্দুল আওয়াল, আপনাকে স্বাগতম আমাদের অনুষ্ঠানে। আপনি যদি আপনার অনুভূতিটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন। থ্যাংক ইউ। আসসালামু আলাইকুম। শুরুতেই অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি মোটরসাইকেল ভ্যালির সিইও আবু সাইদ মাহমুদ হাসান ভাইকে, রাজশাহী বাইকার্স ক্লাব আরবিসি তথা রাজশাহী বাইকারদের জন্য এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আপনারা সবাই জানেন আজকে আমি সপুরায় অবস্থিত জাকি মোটরসের যে স্থানটি থেকে কথা বলছি, ঠিক এখানেই আয়োজন করা হয়েছে ফ্রি বাইক ওয়াশিং ক্যাম্প। আর এটি আয়োজন করেছে মোটরসাইকেল ভ্যালি রাজশাহী। সারা দেশে তাদের প্রচারণা বিস্তৃত। আজকে যে বিষয়টি নিয়ে আমাকে কথা বলার জন্য অনুরোধ করা হয়েছে, আমরা আরবিসি সদস্য, রাজশাহীর বাইকার, আমাদের রাজশাহীবাসীর পক্ষ থেকে এবং বাইকিং সংগঠনগুলোর পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন চাহিদা থাকে। তো আসলে আমরা আজকে মোটরসাইকেল ভ্যালি যে প্রোগ্রামটি আয়োজন করেছে, এটি আমাদের চাহিদারও বাহিরে বলা যায়। আমরা রাজশাহীর বাইকাররা আজকে যে সেবামূলক একটি প্রোগ্রামের সামনে হাজির হয়েছি, এর মাধ্যমে আমাদের রাজশাহীর বাইকাররা ফ্রি বাইক ওয়াশিংয়ের সেবা পেয়েছে এবং আমাদের বাইকাররা অনেক সুন্দর পরিবেশে নিজেদের বাইকগুলো ওয়াশিং করতে পেরেছে। এখানে জাকি মোটরসের স্টাফদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই। ভাইদের অনেক সুন্দর ব্যবহার এবং আচরণ এবং পরিচ্ছন্ন পরিবেশে আমাদের বাইকাররা যে বাইক ওয়াশিংয়ের সেবা সুযোগ পেয়েছে, এর জন্য ভাইদেরকে আবার অনেক ধন্যবাদ জানাই। আর সম্মানিত দর্শক ভাইরা, আপনাদের কাছে একটি বিষয় জানাতে চাই। হেলমেট ব্যবহার করুন এবং নিরাপদে বাইক চালান, এই স্লোগানকে সামনে রেখে 2018 সালে আমাদের রাজশাহী বাইকার্স ক্লাব আরবিসিটি প্রতিষ্ঠিত হয়। আমরা সর্বসময় রাজশাহীর জন্য আমরা সামাজিক কর্মকাণ্ডগুলো পরিচালিত করি, আমার সেফটি সচেতনতা নিয়ে কাজ করি এবং অসহায় দুস্থদের মাঝে বিপদ আপদের পাশে দাঁড়াই। আমাদের ফ্রি ব্লাড ডোনেশন বিষয়ে একটি কর্মসূচি আমাদের আছে এবং পাশাপাশি আমরা রোড সেফটি এবং সড়ক সচেতনতা নিয়েও কাজ করি। তো আমরা আজকে 2 বছরের যাত্রায় রাজশাহীতে বাইকিং সংগঠনগুলোর পক্ষ থেকে খুব উল্লেখজনকভাবে যে আমরা সারা সুবিধা সেবা পেয়েছি তা নয়, আজকে মোটরসাইকেল ভ্যালি আমাদের বাইকারদের জন্য যে সেবামূলক প্রোগ্রামটি হাতে নিয়েছে, আমরা অনেকেই এটি উপভোগ করেছি
এটি অনেক আনন্দিত ছিল এবং আমাদের বাইকার ভাইরা নিজেদের নোংরা ধুলিবালি মাখা বাইকগুলো নিয়ে এসেছে সুন্দর পরিবেশে, সুন্দরভাবে ওয়াশের মাধ্যমে তারা খুশি মনে এখান থেকে বিদায় নিয়েছে। এটা আসলে খুব আনন্দদায়ক ছিল। আমরা রাজশাহীর বাইকিং সংগঠনগুলোর কাছে বা রাজশাহীর বাইকিং প্রতিষ্ঠানগুলোর কাছে আমরা অনুরোধ জানাবো রাজশাহীর বাইকারদের জন্য, আমরা রাজশাহীবাসী, রাজশাহীর বাইকার, তো আমাদের জন্য মাঝে মাঝে এই ধরনের সেবামূলক উদ্যোগগুলো হাতে নেবেন। আমরা রাজশাহীর বাইকাররা যদি একটু সেবা পাই তাতে তো সমস্যার কিছু নয়। ধন্যবাদ আব্দুল্লাহ ভাইকে। আশা করি আপনারা আপনাদের ক্লাবকে নিয়ে আরও বেশি দূর আরও সামনে এগিয়ে নিয়ে যাবেন আপনার ক্লাবকে। তো ধন্যবাদ ভিউয়ার্স, সাথে থাকার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।